আজকে আমরা আকাশপথে রুজভেল আইল্যান্ডে যাচ্ছি। আসলে এটা যাওয়ার একটা মজা আছে, সেটা আপনাদের সাথে আজকে আমরা শেয়ার করব যে যেতে যেতে কি কি দেখা যায়। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। নিউ ইয়র্ক সিটিতে একটা মজা লাগে কি, যে গাড়ি ড্রাইভ করতে হয় না, ট্রেনে করে যাওয়া, ট্রেনে করে ঘোরাঘুরি করতে কিন্তু অনেক মজা লাগে। তা আজকে সকাল সকাল বের হয়ে গেলাম, যে সকালকে কিন্তু ট্রেনে একটু বিজি থাকে, সেটা দেখতে পারছেন, যেহেতু অফিস টাইম থাকে, কাজে যাওয়ার সময় থাকে, অনেকে ঘোরাঘুরি করে। তা আজকে আমরাও যেমন ঘোরাঘুরি করার জন্য চলে আসলাম। তো এখানে এসে দেখি যে লাইনে দাঁড়াতে হবে। আকাশপথে আজকে আমরা উড়ে ঘুরে ঘুরে ঘুরবো আজকে আমরা নিউ ইয়র্ক সিটিতে। তো আজকে আমরা এক আইল্যান্ড থেকে আর এক আইল্যান্ডে যাব। সে কিভাবে যাব সেটা হচ্ছে, এখানে ট্রামওয়েতে যেতে হবে আমাদের। তো এখানে টিকিট কাটার পরে এই তো আমরা এখন আকাশ পথে চলছি। আর এত মানে ভালো লাগছে, কি আর বলবো, যে হচ্ছে পুরা নিউ ইয়র্ক সিটি কিন্তু এমন সৌন্দর্য দেখাচ্ছে, সেটা হতে ড্রাইভ করে গাড়ি থেকে যখন আমরা চলাফেরা করি তখন কিন্তু খুব একটা বোঝা যায় না, কিন্তু আমরা যখন আকাশ পথে যাই তখন কিন্তু নিউ ইয়র্ক সিটি দেখার একটা সৌন্দর্যই আলাদা। কি বলবো, যেহেতু আমরা একদম গ্লাসের ভেতর থেকে আমি ভিডিও করছি, তাই ভিডিওটা হয়তো বা কিছু মানে খুব একটা পরিষ্কার না, রোদও ছিল আবার ঠান্ডাও ছিল, মানে মজার ব্যাপার তাই না, যে রোদও থাকে আবার ঠান্ডা, প্রচুর ঠান্ডা, আবার বাতাসও ছিল। তার ফাঁকে ফাঁকে আমি যতটুকু ভিডিও করতে পারছি সেটা আপনাদের সাথে আমি শেয়ার করছি, যে অনেক অনেক সুন্দর লাগছে। এ তো ব্রিজ, এখানে কিন্তু ড্রাইভ করেও মানুষ যাওয়া আসা করছে। আজকে যেহেতু আমাদের কাছে গাড়ি নেই, তাই আজকে ভাবলাম যে আমরা আকাশপথে আজকে চলে যাব এক আইল্যান্ড থেকে আর এক আইল্যান্ডে। যে আইল্যান্ডে যাচ্ছি সেটা হচ্ছে রোজভেল আইল্যান্ড। সেখানে কী কী সৌন্দর্য আছে সেটা শেয়ার করব। আসতে সময় লাগছে মাত্র 4 মিনিট। এত ভালো লাগছে যে আকাশপথে পুরো ব্রিজটার উপর দিয়ে আমরা চলে আসলাম। এখন এখান থেকে কিন্তু ফুল, এই ফুলটা যখন পড়ে যাবে তখন কিন্তু আদার সাইড, এই সাইডে ফুল ফুটবে, তার মানে পুরো সামার জুড়ে কিন্তু ফুল থাকবে এখানে। সুন্দর একটা জায়গা, কিন্তু ঘোরার মতো, অনেক অনেক সুন্দর। পাশে পার্ক আছে, সেখানেও আমরা যাব। স্প্রিং টাইমে এই রোজভেল্ট আইল্যান্ডে এত ভালো লাগে, আসলে না আসলে হয়তো বোঝা যেত না যে এত ভালো লাগে। কি বলবো আর, চারদিকে নিউ ইয়র্ক সিটি আর পানি, মাঝখানে এই দ্বীপটা, মানে সেখানে যে এত সৌন্দর্য আর এত মানুষের ভিড়, মানে হরেক রকমের মানুষ এখানে আসে, এনজয় করতে আসে, ছবি তুলতে আসে, একাকিত্ব দূর হওয়ার জন্য আসে, মানে মানে বিভিন্ন টাইপের লোক এখানে আসে বিভিন্নভাবে এনজয় করার জন্য। তা আজকে আমরা আসছি জাস্ট আমরাও সেই রকম এনজয় করব, একটু সময় কাটাবো সুন্দরভাবে, যেন খুবই ভালো লাগতেছে। যদিও ঠান্ডা, তারপরও কিন্তু অনেক অনেক ভালো। এখানে বাস আছে, এটা কিন্তু ফ্রি, পুরা রোজভেল আইল্যান্ড ঘুরে নিয়ে বেড়াবে। তা আমরা যেহেতু বাসে উঠি নেই, আমরা পায়ে হেঁটে হেঁটে সব কিছু উপভোগ করব। তো এখন আমরা এক পাহাড়ে উঠতেছি, ঠিক পাহাড় না, এটা পার্ক একটা, জাস্ট কিডিং। তো এখন আমরা পাহাড়, এই পার্কে উঠছি, অনেক উঁচু এটা পার্ক। দেখা যাক কি আছে এখানে।
এখান থেকে কিন্তু ব্রিজটাও অনেক সুন্দর লাগছে। তো আমরা এখানে একটু বসবো। তো বসে বসে সুন্দর একটা ভিউ। কোথায় কিসের পায়খানা? থাক, কিচ্ছু হবে না। পায়খানার উপর বসে যাও। রোজভেল আইল্যান্ড খুব একটা বড় না, যেখান থেকে গ্রিন দেখা যাচ্ছে, মানে সবুজ মাঠের মধ্যে ঘাস সেইটুক। আর বাকিটা কিন্তু পুরা নিউ ইয়র্ক সিটি আর পানি। অনেক সুন্দর একটা জায়গা, যে চারিদিকে পানি, ফুলের গাছ, আর মাঝখানে সুন্দর একটা ছোট্ট আইল্যান্ড। এই তো এখান থেকেই শেষ। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগছে। আর আজ এই পর্যন্ত। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।